আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা একটা কাশির সিরাপ নিয়ে আলোচনা করব, যার নাম হচ্ছে পিওরিলিন, যেটা হচ্ছে লেবোসালবেটামল। প্রতি ৫ মিলিতে ১ মিলিগ্রাম করে ওষুধটি রয়েছে। এখন চলুন আমরা ওষুধের ডোজ সম্পর্কে জেনে নিই। শিশুদের ক্ষেত্রে ২ থেকে ৫ বছরের বয়সী শিশুদের ক্ষেত্রে ০.১ মিলিগ্রাম প্রতি কেজি হিসাব করে ওষুধটি দিতে হবে দৈনিক ৩ বার। ৬ থেকে ১১ বছর শিশুদের ক্ষেত্রে ১ চামচ করে দৈনিক ৩ বার। ১২ বছর এবং তার বেশি শিশুদের ক্ষেত্রে ১ থেকে ২ চামচ করে দৈনিক ৩ বার।